আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আমার ছোট্ট বাজিকারের সেটআপ। এটা দেখেন, এদিকে দুই জোড়া বাচ্চা আছে, এদিকে ক্যাস্টেড আছে এক জোড়া, এদিকে আছে এক জোড়া, আর এইখানে দুই জোড়া আছে। এই ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, আর ওদের বাচ্চা হলো এই দুইটায়। এই সাইড দিয়ে হালকা ডেকোরেশন করছি ফুল গাছ টাছ দিয়া।